Audio Jungle. Audio Jungle. হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটা ভিডিও, আর এই ভিডিওটা হচ্ছে একটা অরিজিনাল নিকনের ব্যাটারি চার্জারের উপরে। সাধারণত মার্কেটে অরিজিনাল চার্জারটা পাওয়া অনেক কঠিন, তাই আমরা আজকে চেষ্টা করব যে অরিজিনাল চার্জারটা কীভাবে ঠিক করা যায়। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই চার্জারটার দুইটা সাইড হয়, একটা হচ্ছে হাই ভোল্টেজ সাইড আর একটা হচ্ছে লো ভোল্টেজ সাইড। হাই ভোল্টেজ সাইডটা হচ্ছে যে পাশে আর কি আপনার 220 থেকে 220 থেকে 350 400 ভোল্ট পর্যন্ত যে সাইডটায় থাকে, আর লো ভোল্টেজ সাইডটা থাকে হচ্ছে আপনার 9 ভোল্টের নিচে যে সাইডটা, এটাকে আমরা প্রাইমারি আর সেকেন্ডারি সাইডও বলতে পারি। তো আমরা এখন দেখতে পাচ্ছেন, চেক করতেছি যে এখানে 275-78 ভোল্টের মতো আছে। এটা হচ্ছে প্রাইমারি সাইডে, অর্থাৎ হাই ভোল্টেজ সাইডে। এরপরে আমরা আমাদের সেকেন্ডারি সাইডের ভোল্টেজ চেক করেছি, কোনো আউটপুট নাই। তো এখন আমরা এখানে সরাসরি ডিসি ইনপুট দিয়ে দেখবো আসলে কী হয়, যে আসলে কাজ করে কি না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বোর্ডের নিচের সাইডে কর্নারে একটা ইন্ডাক্টর এখানে ভাঙা আছে, যেটার কারণে আর কি আপনার পজিটিভ ভোল্টেজটা আমাদের যে মেন যে আইসিটা আছে লো ভোল্টেজ সাইডে সেখানে যাচ্ছে না। তো সেই কারণে এখন আমরা এই ইন্ডাক্টরটা আমরা একটু তারের মাধ্যমে শর্ট করে দিয়ে দেখবো যে এখানে কী ঘটে। এখন আমরা সরাসরি এখানে ডিসি ইনপুট দিয়ে দেখবো যে আসলে এটা কাজ করে কিনা। আর এখানে ডিসি ইনপুট দেওয়ার জন্য এখানে ব্যবহার করতে হবে 8.4 থেকে মোটামুটি 9.5 বা 10 ভোল্ট পর্যন্ত সরাসরি দেওয়া যায়। তো এখানে আমরা প্রথমে 8.4 ভোল্ট দিয়ে দেখব, কারণ এই ব্যাটারিগুলোর নমিনাল ভোল্টেজ থাকে হচ্ছে আপনার 7.2 বা সামথিং লাইক দ্যাট। আচ্ছা, এরপরে আমরা দেখি যে এখানে ভোল্টেজ দেওয়ার পরে কী ঘটে। আমরা ভোল্টেজ দেওয়ার জন্য আমাদের একটা ল্যাব বেঞ্চ পাওয়ার সাপ্লাই ইউজ করবো, আর এখানে কানেক্ট করবো মেন যে ডায়োডটা আছে সেই ডায়োডের নেগেটিভ টার্মিনাল নেগেটিভ এবং পজিটিভ। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ দেওয়ার পর এখানে কাজ করছে, অ্যাম্পিয়ার শো করছে মিটারে, এবং লাল লাইটটাও ব্লিঙ্ক করেছে। তার মানে এখানে আমাদের ডিসি সাইডের যে সমস্যাটা ছিল এটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এখন এখানে আমরা সরাসরি কারেন্ট দিয়ে দেখবো যে এটা কাজ করে কিনা। কিন্তু এখানে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ওই হাই ভোল্টেজ সাইডের যে ক্যাপাসিটারটা, ওটা ভোল্টেজ মাপার পর দেখাচ্ছে যে ওখানে এখনও প্রায় 300 ভোল্টের কাছাকাছি স্টোর হয়ে আছে। তার মানে আপনার এসি সাইডটা কাজ করতেছে না। তারপরেও আমরা এটাকে একবার কারেন্টে লাগিয়ে দেখবো যে এটা কাজ করে কিনা। হোপফুলি এটা কাজ করার কথা না। দেখতে পাচ্ছেন আমরা এসি ইনপুট দিলাম, কিন্তু এটা কোনো লাইট শো করতেছে না, অর্থাৎ এটার এসির সাইডে সমস্যা আছে। তো এখন আমরা কিছু মেজারমেন্ট করে দেখব যে আসলে এসির সাইডে কোন জায়গায় সমস্যাটা, এবং সেটা ট্রাবল শুট করে আমরা সেই সমস্যাটা সমাধানের একটা চেষ্টা করব। এখানে একটা কথা বলে রাখা ভালো, যে যখন আপনারা এই ধরনের চার্জারগুলোতে কাজ করবেন তখন অবশ্যই যে মেইন ক্যাপাসিটরটা আছে এটাকে অবশ্যই ডিসচার্জ করে নিতে হবে, না হলে এখানে অনেক জোরে শক লাগার সম্ভাবনা থাকে, যেটা মানে আপনার এটার শক খাওয়ার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। জন্য খুবই সতর্ক থাকতে হবে, এটাকে ডিসচার্জ করে নিতে হবে কাজ করার আগে অবশ্যই। এখানে আমাদের এলইডিটার পিনটা একটু লুজ হয়ে গেছিলো, যেটা আমরা ঝালাই করে দিলাম। এখন আমরা আমাদের এসি সাইডটা চেক করে দেখব যে এসি সাইডে কোথায় সমস্যা আছে, অর্থাৎ আমাদের হাই ভোল্টেজ সাইড যেটা আর কি। এখন আমরা আমাদের কম্পোনেন্টগুলোকে একটু চেক করে নেব হাই ভোল্টেজ সাইডে যে ঠিক আছে কিনা। এখানে মেন লাইন থেকে ডায়োড পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আমাদের কানেকশনগুলো ঠিক আছে, এবং আমাদের রেকটিফায়ারটাও শর্ট নাই। এবার রেকটিফায়ার থেকে যে আপনার আইসি পর্যন্ত যে লাইনগুলো গেছে এগুলো দেখতে পাচ্ছি আমরা ঠিক আছে, কিন্তু একটা লাইন যেটা আইসি থেকে আপনার ট্রান্সফর্মার পর্যন্ত গিয়েছে, চপার ট্রান্সফার পর্যন্ত, ওই অংশটায় একটা লাইন এখানে কাটা আছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাইনটা ওপেন আছে। এই লাইনটাকে আমরা এখানে শর্ট করে দেবো, ঝালাই করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ঝালাই করে দিচ্ছি এটাকে সরাসরি সোল্ডারিং আয়রন দিয়ে। কানেকশনটা শর্ট করে দেওয়ার পরে এবার আমরা মিটার দিয়ে চেক করে দেখবো এটা ঠিক আছে কিনা। হ্যাঁ ফ্রেন্ডস, এবার আমাদের লাইন চলে এসেছে পর্যন্ত, অর্থাৎ এখন আমাদের হাই ভোল্টেজ সাইডে কোনো ফল্ট আর আমরা পাচ্ছি না। আমাদের আইসিটাকে আমরা পরিমাপ করে দেখছি, এটাও ডায়োড টেস্টে ঠিক দেখাচ্ছে, শর্ট নাই। অর্থাৎ এটাকে এখন আমরা সিরিজ কানেকশনে দিয়ে চেক করে দেখতে পারি যে এটা কাজ করে কিনা। আর ফ্রেন্ডস, একটা কথা অবশ্যই বারবার বলছি আমি, সেটা খেয়াল রাখবেন, এই ধরনের সার্কিটে কাজ করার সময় অবশ্যই ক্যাপাসিটরটাকে ডিসচার্জ করে নেবেন। এখন ব্যাটারিটাকে লাগিয়ে এসি কানেকশন দিয়ে দেখব এটা কী হয়। আমরা এসি কানেকশনটা দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস যে চার্জারটা কাজ করছে, অর্থাৎ এটা এখন সরাসরি এসি ভোল্টেজে কাজ করতেছে, তার মানে চার্জারটা আমাদের ঠিক হয়ে গেছে। এখন আমরা এটাতে নাট লাগিয়ে সেটিং করে আমাদের কাস্টমারের হাতে এটা দিয়ে দিব। তো বন্ধুরা, এরকম সব ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং আমাদের কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে আমাদের সবচেয়ে বেস্ট, যে আমরা যতটুকু পারি ততটুকু দিয়ে ভিডিওগুলো দেওয়ার। প্রথম দিকে আমাদের হয়তো ভিডিওতে একটু ভুল ত্রুটি থাকতে পারে, আমাদেরকে জানাবেন কীভাবে ভিডিও দিলে ভালো লাগে। আর ফ্রেন্ডস, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওর আপডেট এবং অন্যান্য আপডেটস পাইতে হলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Audio Jungle. Audio Jungle.